আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সোহাগ ইলেকট্রনিক্স চ্যানেলে আপনাদের স্বাগতম। এখনও যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাহাদেরকে বলতেছি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আজ আপনাদের 301 রিমোট দিয়ে কিভাবে আপনারা অটো চার্জ করবেন সেটি আমি দেখিয়ে দেব। দেখতে পাচ্ছেন আপনারা, এটি 301 রিমোট। এই 301 রিমোট দিয়ে অটো চার্জ অনেকে দিতে পারেন না। আপনারা দেখুন, আমি অটো চার্জ দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। মেনু অপশানে টিপ দিয়ে আপনারা ভলিউম প্লাস যে কিটি আছে সেটি দিয়ে আপনারা অটো চার্জ করবেন এই বাটনটি দিয়ে। দেখুন, আমি প্রোগ্রামে নিতেছি, অটো চার্জ প্রোগ্রামে নিয়ে এসেছি। এখন সাউন্ড সিস্টেম আপনারা অটোতে রাখবেন। এই দেখুন, আমি অটোতে নিয়েছি। এরপরে বিজিতে রাখবেন। এরপরে নিচের দিকে গিয়ে আপনারা অটো চার্জ প্রোগ্রামটি পেয়ে যাবেন। তারপরে আবার ভলিউম প্লাস কিতে ক্লিক করে অটো চার্জ করুন। দেখুন, অটো চার্জ নিচ্ছে। এভাবে আপনারা 301 রিমোট দিয়ে 301 সার্কিটে অটো চার্জ করবেন। এটা 301 রিমোট ছাড়া অন্য কোনো রিমোট দিয়ে অটো চার্জ করা যাবে না। দেখুন, অটো চার্জ হচ্ছে। দেখুন, এভাবে চ্যানেলগুলো একের পর এক অটো চার্জ হয়ে সেভ হয়ে তারপর 0 থেকে আরম্ভ হবে। থ্যাংক ইউ যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আছেন।